আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা দেখতে পাচ্ছেন শশা বীজ প্যাকেট থেকে খুলে কিছুটা সময় রোদে শুকিয়ে আমি ভিজিয়ে রেখেছি 5 থেকে 6 ঘন্টা সময়। তারপরে আমি একটা টিস্যু পেপারে মুড়িয়ে এটা কৌটার ভিতরে রেখে দিয়েছিলাম যেন আমার বীজগুলো অঙ্কুরোদন হয়ে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই টিস্যু পেপার থেকে আমি বীজগুলো খুলে নিচ্ছি দেখানোর জন্য যে আমার বীজগুলা অঙ্কুরোদন হয়ে গেছে। বন্ধুরা আপনারা চাইলে একইভাবে বীজগুলা অঙ্কুরোদন করিয়ে নিতে পারেন, বপনের উপযোগী করে আপনারা মূল জমিতে লাগিয়ে নিতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বীজগুলো অঙ্কুরোদন হয়ে গেছে, এখন আমি বীজগুলো লাগিয়ে নিব। তো পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।